করোনা আক্রান্তদের জন্য বিশেষ রেল কোচের ডিজাইন করা হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় রেল মন্ত্রী পীযূষ গোয়েল এই বিষয়টি সবার সামনে তুলে ধরেছেন, যেখানে হাত ছড়ায় বিভিন্ন প্রয়োজনীয় কাজ করা যাবে। তাছাড়াও প্লাজমা এয়ার পিউরিফিকেশন, কোপার কোটেড হ্যান্ডরেলস এবং গঠন করা হয়েছে বিশেষ কোচটি সাজানো হয়েছে। পাচালিত জলের টেপ, দরজার ব্যবস্থা করা হয়েছে। টুইটার মাধ্যমে বিষয়টি প্রকাশ করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী।